আরে পারবি না রে, পারবি না। ঝোঁটা গুটিয়ে পালিয়ে যা, বাড়ি পালিয়ে যা, নইলে জামা কাপড় কিচ্ছু থাকবে না। আরে মালিক, থোড়া সা গলতি হো গই। বাবু, তুমি এমবি রিমিক্সের নাম শুনেছো? আরে হ্যাঁ বাবু, হ্যাঁ ঠিক ধরেছো। এটা এমবি রিমিক্সের জালবা, দেউলার এমবি রিমিক্স, বুঝলে? দ্রৌপদী সাউন্ড প্রোয়ের সাথে লড়বি, প্রতি বাকিয়ে দেবো বলে দিলাম।